এখন আমরা ইউএসবি দিয়ে প্রোগ্রাম সেভ করব। ঠিক আছে, আপনার প্রথমত কপিতে চাপ দেব। কপিতে চাপ দেওয়ার পরে আপনার ইউএসবি সেট করার পরে আপনার ডিএস প্যাটার্ন ক্লিক করব। এটা আসবে আমার 112 নম্বর 0.112 নিউ। এই প্যাটার্নটা আমার কপি করবো। ঠিক আছে, কপি হয়ে গেছে, অলরেডি আমার কপি করা হয়েছে। এখন আমি পেন ড্রাইভ বাইর করতে পারবো। অলরেডি পেন ড্রাইভ বাইর করলাম। এখন আমি ক্রসে চাপ দিলাম। ক্রসে চাপ দেওয়ার পর আবার মেনুতে গেলাম। মেনুতে রেডি বাটন চাপলার পর এই যে আমার আছে 012 চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমার তীর চিহ্ন রেডি বাটন অপশন। অলরেডি আমার প্রোগ্রাম সেট আপ হয়ে গেছে। একটা ভিডিও এটা শেষ।